পুরা কি করছেন? আছি তো বড় লোক আজকাল। তুই তো বড় লোক জায়গা জমি নিবা ভাবছো বুঝাইলো 2-4 বিঘা যদি কোনোটি জায়গা পাওয়া যায়, কিন্তু ওই জায়গায় ধরে পাচ্ছি না। 70-80 লাখ টাকা আছে, কিন্তু জায়গায় পাচ্ছি না ধরে। इनका तो ऑनलाइन जमाना, गूगल और सर्च को देखा ना। গুগল সার্চ করবা হবে। হ্যাঁ হাম তাহলে হটস্পটটা খুলতে অল্প। हॉटस्पॉट पर गाना खुलवा হবে। ও রিচার্জ নাই। बैग घुटी কোনটি? এই পাকা ঘুরি এই हॉटस्पॉट